ও সুন্দর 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 ভাই। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুলনা একতা শৌখিন মৎস্য খামারের 1 নম্বর প্রজেক্টের মনে হচ্ছে একটি বড় মাছ, তবে থাম্বনেল দেখে আপনারা বুঝেছেন যে এটা খুব বড় মাছ, কাতল সুন্দরী। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। ধরতেছে না, এক জায়গাতে চলে গেল। কোনায় আসো, যাইনি আসো। মাছের মাঝখানে সরতেছে না, বড় মাছ বড় মাছ। নিরন ভাই, ওই পাশে ধরে একটু লুজ দিয়ে নিচে ডাবাই ধরো, প্রথমে ডাবাই ধরো, উঁচু করে ধরলে সবচেয়ে বেটার হয়। ওই তো গ্যাসিং এর বাইকে ওই গ্যাসিং নিয়ে আসো, ওই যে ঠিক আছে, নিয়ে আসেন তাকে। হ্যাঁ এটা তো খালি কথা বলেন, সমস্যা হবে না। ফজলু ভাই, এই আসাদ ভাই ক্যাসিংটা নিয়ে আসেন। বাইরে যাবে না তখন খুশি করবে না। মাথায় কাটলা উলিয়ে চালাবে, না উলিয়ে চালাবে। বাবা আমার দেখো আমি তোমাদের পিছনে। হ্যাঁ, What is it?
নামের না কেন নাম কি বলা না তুমি ঘাট উঠাও তাড়াতাড়ি ঘাট উঠাও না সুতো নেবে সামনাসামনি নামবো একটু ইয়ে হয়নি ওই যে ব্লাড কাপ কাতলা কাতল তো সেই সাইজ দাদার কাতলা দাদা হাই থাক ওইখানে থাকেন আপনি পাদের ভিতর নেমে গেছে একটু বড় সাইজ তো এই জন্য বাবা অনেক দাঁড়ান ও সুযোগ চলে গেছে একটার ভিতরে একদম ইয়ে করা ও সুন্দর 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 ভাই সেই সাইজ মা ভাই ধরে না আপনারা